কাল ছিল সানডে, আমার সেভাবে আলাদা করে কোনো প্ল্যান ছিল না, কারণ আমার সামনে এক্সাম আছে। তাই এক্সামের জন্য ঘরে বসে বসে পড়ছিলাম। তো পড়তে পড়তে হঠাৎই জানলা দিয়ে চোখ গেল বাইরের দিকে, আর দেখি যে আকাশটা পুরো মেঘ হয়ে আছে। তো তখন সেই মুহূর্তটা মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপর কিছুক্ষণ পর দেখলাম যে অল্প অল্প একটু হাওয়াও চালাচ্ছে। প্রথমে যখন আর কি আকাশটা মেঘ হয়েছিল তখন মনে হচ্ছিল না যে বৃষ্টি হবে বলে, কিন্তু পরে দেখলাম আকাশটা ভালোই মেঘ হয়ে এসেছে আর ঠান্ডা ঠান্ডা লাগছে মতো। তো মনে হচ্ছিলো যে এবার হয়তো বৃষ্টি হবে। তো ঠিক তারপরেই হঠাৎই ঝমঝম করে বৃষ্টিও চলে এলো। আর মানে প্রথমে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, তারপর দেখলাম যে জোরে বৃষ্টি পড়ছে। তো বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে তো আমার এমনিতেই খুব ভালো লাগে, তার উপর এরকম বৃষ্টি পড়ছে, ওয়েদারটা এরকম সুন্দর হয়ে আছে, সেটা তো দেখতে আরও বেশি ভালো লাগবে। তাই বসে বসে তখন একটু বৃষ্টি দেখছিলাম। বৃষ্টি দেখতে শুধু নয়, বৃষ্টিতে ভিজতেও আমার খুব ভালো লাগে, কিন্তু সেই মুহূর্তে সুযোগ ছিল না, তাই আর বৃষ্টিতে ভেজা হয়নি আর কি।